আরে ভাই এটা নিয়ে কি করতেছেন ভাই? কি হয়েছে ভাই সাত্তার ভাই? ভাই এই যে দেখেন 1200-1500 দিয়ে কেটলি কিনে যদি আচ্ছা। যদি এই অবস্থা অটো কাজ করেন না, আচ্ছা। পানি গরম হতে 10 মিনিট লাগে। আমার এত আয় হায় আয় হায় আয় হায় ভাই একবার ভাঙিয়ে তো ফেলাইলেন আমার ভাই। মাথায় খারাপ হয়েছে। আমি এই যে 1200-1500 দিয়ে একটা কেটলি কিনে যদি আচ্ছা। পানি গরম করতে 1 ঘন্টা লাগে, আচ্ছা। এই যে দেখেন কেটলির গোড়া ছুটি গেছে আবার এই ভাই। ভিতরে কিন্তু ডিসকালার হয়ে যায়। ডিসকালার মানে এটা পানিটা যে সময় 2-4 দিন রাখুন না, আচ্ছা। এটা আবার লবণাক্ত তো পানি গরম করার কিছু আছে ভাই?